কোনো এক সকালে একটা হাঁস পুকুরে সাঁতার কাটছিল। হঠাৎ তার শরীর খারাপ লাগতে শুরু করল। সে পাড়ে উঠে এলো এবং নিজের জায়গায় বসে রইল। উফ, শরীরটা আজ খুব খারাপ লাগছে, একটু বিশ্রাম নেওয়া দরকার। কিছুক্ষণ পর 5টি ডিম পাড়ার পর মা হাঁস খুশিতে গদগদ হয়ে উঠল। বাহ, 5টি ডিম! আমি কত ভাগ্যবতী। কিন্তু এই ডিমটা এমন বড় আর অন্যরকম কেন? যাই হোক, ডিম যেহেতু আমার, ছানা তো আমারই হবে। 4টি ছোট ডিম ফুটে কিউট 4টা ছানা বের হলো। তারা প্যাক প্যাক করে ডাকছে। ওহ, আমার সোনামণিরা কত সুন্দর হয়েছে, ঠিক যেন তুলোর দলা। কিন্তু ওই বড় ডিমটা তো এখনো ফুটছে না। মা হাঁস আবার ওই ডিমটাতে তা দিতে বসল। কিছুক্ষণ পর ডিম ফেটে বড়, কিছুটা শরীর ধূসর রঙের একটা ছানা বের হলো। হায় আল্লাহ, এ কেমন ছানা হলো আমার! এ তো বড়ই অদ্ভুত, আর দেখতেও কেমন বিশ্রী। না না, হয়তো বড় হলে ঠিক হয়ে যাবে। মা হাঁস সব ছানা নিয়ে সাঁতার কাটছে। বাকি 4 ছানা অদ্ভুত ছানাটিকে নিয়ে হাসাহাসি করছে। দেখ দেখ, ও কত বড় আর কুৎসিত। এই, তুই আমাদের সাথে আসবি না, তুই দেখতে খুব খারাপ। অদ্ভুত ছানাটি একা হয়ে পানির দিকে তাকালো। সবাই আমাকে পচা বলছে। আসলেই তো, পানিতে নিজের ছায়া দেখে আমি নিজেই ভয় পাচ্ছি। আমি সত্যিই খুব অসুন্দর। বনের পথ ও শীতের রাত, ছানাটি একা হাঁটছে। এখানে কত শীত, কেউ আমাকে একটু আশ্রয় দেবে না? ওই যে দূরে কিছু হাঁস দেখা যাচ্ছে। ছানাটি বড় হাঁসগুলোর কাছে গেল, কিন্তু তারা তাকে তাড়িয়ে দিল। এই কুৎসিত পাখি, তুই এখানে কেন? দূর হ এখান থেকে। ছানাটি মুরগির খাঁচার কাছে গেল। যা ভাগ, আমাদের মতো সুন্দর পাখিদের মাঝে তোর জায়গা নেই। রাস্তায় একটি কুকুরের সাথে দেখা হলো। কুকুরটি ছানাটিকে দেখে শুঁকে চলে গেল। হায় ভাগ্য, আমি এতটাই খারাপ দেখতে যে কুকুরও আমাকে খেতে চাইল না, মুখ ফিরিয়ে চলে গেল। বসন্তকাল, ছানাটি এখন বেশ বড় হয়েছে। সে পুকুরে একটি রাজহাঁসকে সাঁতার কাটতে দেখল। কি চমৎকার পাখি! ইস, আমি যদি ওর সাথে বন্ধুত্ব করতে পারতাম। কিন্তু ও কি আমার মতো কুৎসিত কারোর সাথে কথা বলবে? ছানাটি বিষণ্ণ মনে পানির দিকে তাকালো এবং নিজের প্রতিচ্ছবি দেখে চমকে উঠল। এ কি? এ কার প্রতিচ্ছবি? এটা কি আমি? আমার ধূসর পালকগুলো এখন সাদা ধবধবে। আমার গলাটা কত লম্বা আর সুন্দর। আমি তো আর আগের মতো নেই। বন্ধু, তুমি একা কেন? এসো, আমরা একসাথে সাঁতার কাটি। তুমি কি আমার সাথে বন্ধুত্ব করবে? আমি তো কুৎসিত। তুমি আয়নায় দেখোনি? তুমিও তো আমার মতোই এক রাজহাঁস। পাতিহাঁসের ভিড়ে তুমি বড় হয়েছ বলেই ওরা তোমাকে বুঝতে পারেনি। এখন আর কেউ তাকে অবহেলা করে না। তার শুভ্র সুন্দর ডানা মেলে সে রাজহাঁসদের সাথে নীল আকাশে উড়ে চলল। সবাই এখন তাকে ভালোবাসে।